আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আমরা আজকে তৈরি করে দেখাবো নিমকি। প্রথমেই আপনারা যে আটার গুঁড়াটা নিচ্ছেন, সেই আটার গুঁড়ার সাথে লবণ দিতে হবে, পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে। এখানে কিন্তু খেয়াল করবেন, আটাটার সাথে কিন্তু আমরা ফার্স্টে তেল মিশিয়ে নিলাম। তেল মিশিয়ে নেওয়ার পরে আমরা পর্যাপ্ত পরিমাণ পানি মিশিয়ে নিচ্ছি, কারণ এই আটাটাকে ঠিক রুটি যেভাবে বানান আপনারা ঠিক ওইভাবে প্রসেস করতে হবে। দেখুন আমরা ঠিক কতটা নরম করে নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে নিব। তারপর আমরা পানির সাথে চিনি মিক্স করব, ঠান্ডা পানির সাথে চিনি মিক্স করব। দেখেন কিভাবে মিক্স করছি। মিক্স করার পরে ঠিক এই চিনিটাকে আমরা চুলায় দিয়ে দেব। এরপর আমরা এটাকে গরম করতে থাকব। দেখেন এটাকে গরম হওয়া অবস্থায় নেড়ে নেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে, যেন চিনি আর পানিটা ঠিক মিশে যায়। এরপর আমরা কিছু গরম মশলা দিয়ে দেব। এখানে আছে লং এবং দারচিনি, এলাচ দিয়ে দেব। এরপর আমরা এটা ঘন হওয়া পর্যন্ত রাখবো চুলায়। আর আমরা এই যে আটাটা প্রসেস করেছিলাম সেই আটাটাকে আমরা অনেকক্ষণ রেখে দিয়েছি, 15-20 মিনিট। এরপর আমরা এটাকে ঠিক যে কয়টা নিমকি তৈরি করব সেই সমান ভাগে ভাগ করে নেব। দেখুন আমরা সমান ভাগে ভাগ করে নিয়েছি। এরপর আমরা সেই প্রত্যেকটা ভাগকে এক একটা রুটিতে পরিণত করব। ঠিক এইভাবে রুটিগুলা খুব একটা পাতলাও হবে না, খুব একটা ভারীও হবে না, কারণ ভারী হলে সেটা হতে চাইবে না, আবার পাতলা হলে সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এর উপরে আমরা তেল ঠিকভাবে লাগিয়ে নেব, প্রত্যেকটা রুটির উপরে তেল লাগিয়ে নেব। এরপর তার মধ্যে আমরা কর্নফ্লাওয়ার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে। প্রত্যেকটা রুটির উপরে কর্নফ্লাওয়ার এভাবে পর্যাপ্ত পরিমাণে দিয়ে নেব, যেন এটা খুব ভালো মতো ফুলে। আচ্ছা, এরপর আমরা সবগুলো রুটিকে একটার উপর একটা রেখে তারপর ঠিক এইভাবে এটাকে ভাঁজ করে নেব। ঠিক এইভাবে ভাঁজ করে নেব এবং এইটার ভাঁজ যেন এটা আটকিয়ে যায় এই জন্য আমরা পানি দিয়ে নেব। পানি দিয়ে তারপর আমরা এটাকে আটকিয়ে দেব, যেন এটা না ছুটে যায় কাটার সময়। এটা যেন না কেটে যায় এই জন্য আমরা আরেকটু ভালো মতো পানি দিয়ে নিলাম। যতক্ষণ পর্যন্ত এটা না আটকাবে ততক্ষণ পর্যন্ত এটাকে প্রসেস করে পানি দিয়ে আটকানোর চেষ্টা করতে হবে। এরপর আমরা প্রথম অংশটা এবং শেষের অংশটা কেটে ফেলে দেব। এরপরে আমরা এটাকে ঠিক আমি যতটুকু সাইজ করতেছি এতটুকু সাইজ করে ভাগ ভাগ করতে হবে। যে কটা ভাগ করবেন সেই কটা নিমকি হবে। আপনারা আপনাদের মত মতো সেই ভাঁজটা করে নিন। তবে আমি যে ভাঁজটা করতেছি এই অনুযায়ী আপনারা কেটে নিলে আপনার বেশি সুবিধা হবে নিমকিগুলো বানাতে। এতে করে আপনার নিমকিটা পর্যাপ্ত পরিমাণে ফুলবে। আচ্ছা, আমরা ভাঁজ করা সেই রুটিগুলোকে আমরা কেটে নিয়েছি। দেখেন এবার এটাকে একটু হালকা আঙুলে চাপ দিয়ে নিতে হবে। চাপ দিয়ে নিয়ে তারপর আমরা এটাকে সেই প্রসেসে রুটি বানানোর মতো প্রসেসে বেলুন দিয়ে হালকা একটু চাপ দিয়ে নেব বেলুন দিয়ে। দেখুন আমি কিভাবে সেটাকে প্রসেস করতেছি নিমকি বানানোর জন্য। মনে রাখবেন যে বেশি ভারী হলেও হবে না, বেশি পাতলা হলেও হবে না, তাহলে ফুলবে না। এই যে দেখুন আমি ঠিক কিভাবে করতেছি, ঠিক সেইভাবে এটাকে করে নেবেন। ঠিক এইভাবে করতে হবে। দেখেন আমি কিভাবে করেছি, ঠিক এইভাবে আপনারা এটাকে করে নেবেন। প্রত্যেকটা করা শেষ হয়ে গেলে এরপর গরম তেলের মধ্যে ছেড়ে দেবেন। ছেড়ে নেওয়ার পরে এই নিমকির ভিতরে যে ভাঁজগুলো তৈরি হয়েছে সেই ভাঁজগুলোকে একটা কাঠি, চিকন কাঠি বা কোনো ছুরির মাথা দিয়ে বা আপনি যেইটা দিয়ে নাড়াচাড়া করবেন সেইটা দিয়ে, সেই কুরচুন দিয়ে সেই ভাঁজগুলোকে হালকা হালকাভাবে ছাড়িয়ে নেবেন। এতে করে ভিতরের প্রত্যেকটা ভাঁজ ফুলে উঠবে, আর নয়তোবা ভাঁজগুলো ফুলবে না। দেখুন আমি কিভাবে ছাড়িয়ে নিয়েছি এবং সেটা কিভাবে ফুলছে এই যে দেখাচ্ছি আপনাদেরকে। এরপর এটাকে তুলে ফেলবেন। অবশ্যই তুলে ফেলানোর আগে ভালো মতো তেলগুলো ঝরিয়ে নেবেন এবং
যে পাত্রের মধ্যে তুলবেন সেই পাত্রের মধ্যে টিস্যু দিয়ে রাখবেন যেন তেলগুলো শুষে নেয়। দেখুন আমাদের নিমকিগুলো ভাজা তৈরি হয়ে গেছে। এখন আমরা যে চিনির শিরাটা আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম, চিনির শিরাটা তৈরি করছি। নিমকিগুলোকে সেই চিনির শিরার মধ্যে দিতে হবে এবং সেটাকে ডুবিয়ে রাখতে হবে। খুব বেশি সময় ডুবিয়ে রাখার দরকার নেই। এপিট উপিট করে আপনি 30 সেকেন্ড করে ডুবিয়ে রাখলে বা তার চেয়ে বেশি সময় একটু ডুবিয়ে রাখলেই হবে, এর বেশি দরকার নেই। দেখুন চিনির শিরায় ভিজানোর পরে নিমকিগুলো ঠিক এইভাবে নরম হয়ে আসবে, খেতে সুস্বাদু লাগবে। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব